হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন লিনাক্স আইটি সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। যাদের বাজেট মাত্র 46,500 টাকা, চাচ্ছেন ফুল কম্বো প্যাকেজে একটি পিসি বিল্ড করতে চাচ্ছেন এবং সাথে রাইজেন 7 5700G এবং 22 ইঞ্চি বর্ডারলেস ফুল এইচডি আইপিএস প্যানেল একটি মনিটর এবং সাথে থাকবে একটি গেমিং, এটা আসলে খুব বর্তমান সময়ে জাতীয় ক্রাশ বলা যায় কেসিনটাকে, এরকম একটি গেমিং কেসিন সহ পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট মাত্র 46,500 টাকা। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। এবং আজকের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে আজকের পিসি বিল্ডের সাথে সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটি পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 7 5700G। এটা কিন্তু 8 কোর 16 থ্রেডের পাওয়ারফুল একটি প্রসেসর হলো Ryzen 7 5700G। এই প্রসেসরটি বর্তমান সময়ে মানে বাজেট হিসাবে আমি বলবো যে সুপার একটি প্রসেসর। তার কারণ হলো যে বাজেট অনুযায়ী আসলে খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, এই প্রসেসর দিয়ে আপনারা যারা বর্তমানে বাজেট কম, ডেডিকেট গ্রাফিক্স কার্ড লাগাইতে পারতেছেন না বাজেটের কারণে, আমি বলবো তাদের জন্য এটার যে বিল্ট ইন গ্রাফিক্স আছে এটা খুব ভালোভাবে কাজ করবে। এটা বিল্ট ইন গ্রাফিক্স দিয়ে আপনারা কী করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনে কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে। এবং যারা নতুন নতুন ইউটিউব কন্টেন্ট তৈরি করতেছেন তারা কিন্তু খুব সহজেই ভিডিও এডিটিং করে ইউটিউবে আপলোড করতে পারবেন, ফেসবুক পেজে আপলোড করতে পারবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবেন। এবং যারা গেমিং করতে চাচ্ছেন তারা কিন্তু টুকটাক গেমিংও করতে পারবেন এটা বিল্ট ইন গ্রাফিক্স কার্ড দিয়ে। তো আমি মনে করি দাম যেহেতু মার্কেটে 17,200 300 কেউ 17,500 বিক্রি করে, বাট আমি এই পিসি বিল্ডের সাথে দাম ধরেছি মাত্র 16,600 টাকা। 16,600 টাকা হিসেবে বলবো যে এই প্রসেসরটি আমার কাছে খুবই পাওয়ারফুল মনে হয়েছে, যেন রেখেছে আজকে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির দাম আপনি মার্কেট যাচাই করলে 17,200 নিচে পাবেন বলে আমার কাছে মনে হয় না। বাট আমি সব সময় চেষ্টা করি এটা পিসি বিল্ডের সাথে যেন কিছুটা হলেও ডিসকাউন্ট করতে পারি এবং ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার চেষ্টা করি। তো আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে AMD Ryzen 7 5700G 8 কোর 16 থ্রেড একটি পাওয়ারফুল প্রসেসর থাকবে, যার মার্কেট প্রাইস 17,200 টাকা হলেও আমরা দাম ধরেছি মাত্র 16,600 টাকা ওয়ানলি। এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো ভিউয়ার্স, এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড। আপনারা সবাই জানেন যে MSI কিন্তু রাইজেনের ক্ষেত্রে সবচেয়ে ভালো ম্যাচিং বলেন বা পারফেক্ট আউটপুট পাওয়া যায়। রাইজেনের ক্ষেত্রে MSIটাকেই বেশি চয়েস করে থাকি আমি, এবং MSI মাদারবোর্ডটা কিন্তু বাজেট অনুযায়ী অনেক ভালো ভালো মাদারবোর্ড আমাদেরকে দিয়ে থাকেন। তো MSI একটি মাদারবোর্ড থাকবে B450, MSI B450 M Pro VDH Max। এই মাদারবোর্ডটি অফিসিয়াল একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে আপনার র্যামের সাপোর্ট পাবেন 4টি, যেখানে 64 জিবির মতো র্যাম সাপোর্ট করতে পারবেন, পাশাপাশি M.2 NVMe ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ড সেল অ্যাড করতে পারবেন, সব ধরনের ফিচার্স পাবেন এই মাদারবোর্ডটিতে। এবং সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে যেটা, এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু VGA পোর্ট, HDMI পোর্ট, DVI পোর্ট সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে হিটসিনও আছে, মোটামুটি ঠান্ডা রাখার জন্য খুব ভালোভাবে কাজ করবে হিটসিনটা। এবং বাজেট অনুযায়ী 9,500 থেকে 9,600 টাকা অফিসিয়াল মাদারবোর্ড, বাট আমি চেষ্টা করেছি মাত্র 9,300 টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই পিসি বিল্ডের সাথে। তো 9,300 টাকা হিসেবে মাদারবোর্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অফিসিয়াল মাদারবোর্ড যেহেতু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেহেতু আছে, বাজেট অনুযায়ী আমার মাদারবোর্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। MSI B450 M Pro VDH Max মাদারবোর্ডটি থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, দাম ধরেছে মাত্র 9,300 টাকা ওয়ানলি। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিল্ডের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কিংস্টন ফিউরি র্যামটি চয়েস করেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। কিংস্টন ফিউরি র্যামটি সম্পর্কে আপনারা সবাই জানেন, এই র্যামটি দেখতে আউটলুকিং যতটা সুন্দর, ঠিক হিটসিনটাও ব্ল্যাক কালারের এবং র্যামটি কিন্তু খুবই গর্জিয়াস আউটলুকিং আছে এবং লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং দামও মোটামুটি হাতের নাগালে আছে। মাত্র 2350 টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই কিংস্টন ফিউরি 8GB DDR4 3200 মেগাহার্টজের এই র্যামটি রেখেছি আজকের এই পিসিগুলোর সাথে। তো র্যামটির দাম অনেকটা কমে গেছে, আগে কিন্তু দামটা আরও বেশি ছিল। 2350 টাকা হিসেবে র্যামটি আমার খুবই ভালো লেগেছে, এই জন্য রেখেছি আজকের এই পিসিগুলোর সাথে। 8GB DDR4 3200 মেগাহার্টজের হিটসিন সহ গেমিং একটি র্যাম থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটি পেয়ে যাবেন আজকের এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 2350 টাকা ওয়ানলি। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে থাকবে HP EX 900 মডেলের 250GB NVMe থাকবে আজকের এই পিসিগুলোর সাথে। HP এই NVMe সম্পর্কে আসলে নতুন করে আজকে কিছু বলবো না, কারণ এটা সম্পর্কে আপনারা সবাই জানেন। রেটেড স্পিড বলেন, কোয়ালিটি বলেন, ওয়ারেন্টি সার্ভিস বলেন, সব দিক থেকে একটা পারফেক্ট কম্বো হলো HP NVMe-টি। দাম ধরেছে মাত্র 1950 টাকা। মার্কেটে যদিও 2021 টাকা সেল হয়, বাট যতটুকুই পারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1950 টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই NVMe-টির। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি
ওয়ারেন্টি থাকবে এনবিএমডির সাথে। তো ফার্স্ট আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে এই পিসি বিল্ডের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি পিসি পাওয়ার আইস কিউব একটি কেসিন। এখানে ফ্যান কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এআরজিবি ফ্যান, পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে। এবং এই কেসিনটাতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, এই কেসিনটার সাথে একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই বিল্ড করা আছে। রিয়েল ওয়াট 350 ওয়াট এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে পাওয়ার সাপ্লাইটির সাথে। কেবল ম্যানেজমেন্ট বা সব দিক থেকে আমার আসলে খুবই ভালো লেগেছে, এই জন্য আসলে পাওয়ার সাপ্লাই আমি চেঞ্জ করিনি, যেহেতু বাজার অনুযায়ী খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া আছে। শুধু শুধু টাকা ইনভেস্ট করার আমি মনে করিনি, এই জন্য আসলে আমি ইনভেস্ট করিনি। তো পাওয়ার সাপ্লাই থাকবে হলো রিয়েল ওয়াট 350 ওয়াট এবং এই পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পিসি পাওয়ার সাপ্লাই সব কিন্তু খুবই ভালো পাওয়ার সাপ্লাই, আপনারা সবাই জানেন। এবং রিয়েল ওয়াট যেহেতু 350 ওয়াট আছে, এই কনফিগারের জন্য 200 থেকে 250 ওয়াট হলেই চলে। বাট 350 ওয়াট যেহেতু আছে, তো এখানে আসলে পাওয়ার সাপ্লাই আমি চেঞ্জ করলাম না আর কি। ভালো একটি পাওয়ার সাপ্লাই আছে বলে আমি পাওয়ার সাপ্লাই সহ কেসিনটি রাখার চেষ্টা করেছি। তো এই কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম দেওয়া হয়েছে মাত্র 5700 টাকা। 5টা এআরজিবি ফ্যান এবং এই কেসিনটি কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় একটি কেসিন, কিন্তু অনেকের পছন্দ হয়। বাজার অনুযায়ী আসলে অনেকের বাজারটা বেশি হলে নিতে পারেন না, বাট আমি মনে করি পাওয়ার সাপ্লাই সহ কেসিনটি 5700 টাকা খুব হাতের নাগালে বাজারে আছে, আমি এই জন্য রেখেছি এই কেসিনটি। গেমিং একটি কেসিন পিসি পাওয়ার, যার মডেল নাম্বার হলো আইস কিউব। আইস কিউবের 350 ওয়াট রিয়েল ওয়াট পাওয়ার সাপ্লাই সহ দাম ধরেছি মাত্র 5700 টাকা ওয়ানলি। এআরজিবি ফ্যান কিন্তু খুব দামি ফ্যান, লোকাল কোনো ফ্যান না, খুব দামি ফ্যান এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকের এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে 5700 টাকা ওয়ানলি। তো ফার্স্ট আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি ভেলুটপ ব্র্যান্ডের 22 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেল এবং 3 বছর ওয়ারেন্টি। সব কিছু পাওয়া যাবে এই মনিটরটার ভিতরে। বাজেট মাত্র 9500 টাকা। 9500 টাকা হিসেবে মনিটর আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু আইপিএস প্যানেল, ফুল এইচডি এবং বর্ডারলেস বলতে ভুলে গেছি, বর্ডারলেস এবং 3 বছরের ওয়ারেন্টি। সব কিছু বিবেচনা করলে এই মনিটরটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দাম যেহেতু 9500 টাকা, আমার কাছে বাজার অনুযায়ী খুবই পারফেক্ট একটি মনিটর মনে হয়েছে, এই জন্য রেখেছি আজকের এই পিসি বিলের সাথে। এবং আর একটা বিষয় বলতে মনে নাই, সেটা হলো যে মনিটরটা কিন্তু 75 হার্স। একটা এইচপি 22 ইঞ্চি মনিটরে যা পাবেন, এইচপি 22 ইঞ্চি বর্ডারলেস ফুল এইচডি আইপিএস প্যানেল 75 হার্স, তো এটার ভিতরে সেম সব কিছুই পাবেন। আমার কাছে বাজার অনুযায়ী মনিটরটি খুবই ভালো লেগেছে, এই জন্য রেখেছি আজকের এই পিসি বিলের সাথে। তো ফ্রেন্ডস, আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিলের সাথে কিবোর্ড আর মাউস দুইটা কম্বো প্যাকেজের একটি কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি। বান্ডা ব্র্যান্ডের এলইডি ব্যাকলাইট সহ গেমিং একটি ফিল দেবে কিবোর্ড মাউস, এবং এর দামটাও মোটামুটি হাতের নাগালে আছে। মাত্র 1100 টাকার ভিতরে কিবোর্ড আর মাউস রাখার চেষ্টা করেছি এই পিসি বিলের সাথে। দাম অনুযায়ী আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজার অনুযায়ী পিসি বিলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমি আসলে চেষ্টা করি বাজার অনুযায়ী সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিলগুলো করে দেখানোর জন্য। তো এই বাজারে পিসি বিলটি যাদের পছন্দ হয় তারা চাইলে কিন্তু আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসতে হবে নিউ এলিফ্যান্ট রোড এসে মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441 এই তিনটা শোরুম হলো লিনাক্স আইটি সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান দূর দূরান্ত থেকে, আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা আমাকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে রেডি করে টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে পুরোটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।